রাতে কি আপনার নাক ডাকার শব্দে নিজেরই ঘুম ভেঙে যায় বা পাশের কেউ ঘুমাতে পারে না? তাহলে সতর্ক হন। নাক ডাকা শুধুমাত্র শব্দ নয়, এটি হৃদরোগ, স্ট্রোক বা হাই ব্লাড প্রেশারের সংকেত হতে পারে। নাক ডাকার প্রধান 5টি কারণ হলো চিত হয়ে ঘুমানো, ওজন বেশি হওয়া, অ্যালকোহল বা ধূমপান করা, নাক ব্লক থাকা বা সাইনাস ব্লকেজ, গলার নরম টিস্যুর কম্পন। নাক ডাকার 7টি সমাধান: চিত হয়ে ঘুমানোর পরিবর্তে সাইড হয়ে ঘুমান, ওজন কমান, অ্যালকোহল এবং ধূমপান কমান, রাতে ডিহাইড্রেশন কমান, নাক পরিষ্কার রাখুন। ঘুমের রুটিন ঠিক করুন। অল্প ঘুম বা বারবার ঘুম ভেঙে যাওয়ার কারণেও নাক ডাকা হতে পারে। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি নাক ডাকার সঙ্গে আপনার বারবার রাতে ঘুম ভেঙে যায় বা দিনের বেলা আপনার প্রচণ্ড ঘুম পায়, অথবা আপনার মাথার যন্ত্রণা এবং কোনো কাজে মনোযোগের অভাব দেখা যায়, বা ঘুমের মধ্যে শ্বাস আটকে যাওয়া বা হঠাৎ দম বন্ধ হয়ে যাওয়ার অনুভব হওয়া, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিন। আপনার পরিবারের কি কারো নাক ডাকার সমস্যা আছে? যদি থাকে তাহলে কমেন্টে জানান। এবং নাক ডাকার কোন কারণটা আপনার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয়? ঘুম, শ্বাস ও মুখের হেলথ নিয়ে বিভিন্ন তথ্য পেতে আমাদের ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।